টঙ্গিবাড়ি বেতকা সড়ক মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার সোনারং ব্রিজ থেকে বেতকা চৌরাস্তা পর্যন্ত নিম্নমানের রাবিশ বালু ভাটার পরিত্যক্ত ভাঙাচোরা সি গ্রেডের ইটের মিশ্রণে চলছে নির্মাণযোগ্য। স্টাকার্ড সিলেকশন করার কথা থাকলেও ঠিকাদার গোপনে সাইট থেকে 5 কিলোমিটার দূরে ইট ভাটাতে স্টাকার্ড বানায়। সড়কের এই নিম্নমানের কাজ নিয়ে ক্ষুব্ধ স্থানীয়রা। রাস্তার সাইডে যে মাটিগুলো আছে এই মাটিগুলো যদি ওই দিয়ে বেকু দিয়া যে কাটটা রাস্তা থেকে আনি তাহলে তো রাস্তা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। পচা ইটা দিতে আছে, রাস্তার অবস্থা খুবই খারাপ। যেভাবে পার কেটে পার বাঁধা হচ্ছে, এটা যে কোনো সময় সামান্য বৃষ্টিতে আবার ধরে যাবে, গর্ত হয়ে যাবে। এটা তো ঠিকার মতন জিনিস না, এটা তো অঠিকার জিনিস লাগাইতেছে। উপজেলা প্রশাসন বলছে অনিয়ম নিয়ে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। অভিযোগের বিষয়ে আমি জানতে পেরেছি উপজেলা প্রকৌশলীকে যে নিম্নমানের কাজের যে অভিযোগ এসেছে সেই অভিযোগের বিষয়ে সরেজমিনে খতিয়ে দেখে একটা প্রতিবেদন দিতে বলা হয়েছে। সেই প্রতিবেদনের প্রেক্ষাপটে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনাক্রমে পরবর্তী কার্যক্রম গ্রহণ করা হবে। এলজিইডির 5 কোটি 1 লাখ টাকায় নির্মাণাধীন পিচ ঢালাই রাস্তা তৈরির প্রকল্পটি বাস্তবায়ন করছে ঠিকাদারি প্রতিষ্ঠান NKAA। নাসিরউদ্দিন উজ্জ্বল, সময় সংবাদ, মুন্সিগঞ্জ।